চমৎকার একটা ফ্রিজ দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই কালার অনেকে চায়, আসলে আমরা সবসময় সব কালার দিতে পারি না কিন্তু। আচ্ছা আচ্ছা, চারটা তাক কিন্তু। আমি একটু নরমালটা দেখাই দেই দর্শকদের। এই যে এটা হচ্ছে নরমাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, কালারটা বেস্ট, এই কালারটা বেস্ট। আর একটা ফ্রিজ, আচ্ছা, অনেক বিশাল জায়গা কিন্তু, বিশাল জায়গা, অনেক জায়গা কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা। নরমালটা দেখে মানে খুব মানে মাথা নষ্ট, অনেকগুলো ডিম রাখতে পারবে, অনেক কিছু দেয়া আছে, অনেক কিছু, অনেক ডিজাইন করছে। আচ্ছা আচ্ছা, মানে ইউনিক করছে, পুরোনো ফ্রিজ থেকে এটা কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক করছে। হ্যাঁ, পরবর্তীতে যে ফ্রিজটা দেবো, যেটা সবচেয়ে বেশি চলে অনলাইনে, আচ্ছা, মানে এই ফ্রিজটা মানে হুমড়ি খেয়ে যায়, এই ফ্রিজটা আসলেই শেষ হয়ে যায়। আচ্ছা, এই ফ্রিজটা 21 দিন 12টা ফ্রিজ আসছে শেষ। আর মানে এই ডিসপ্লেটা অনেক সুন্দর, চমৎকার, মানে বিশ্বের সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ এটা। হ্যাঁ, দেখেন এটা খুললেই মানে ডিপ ফ্রিজ কিন্তু লাগবে না এই ফ্রিজটা দিলে। বিশাল বড়, এগুলো পুরো একটা বড় একটা মানে আস্ত গরু রাখা যাবে এটার ভিতরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যেহেতু কোরবানি ঈদ সামনে রেখে কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি দর্শকদের ফ্রিজের ভিডিও দেওয়ার জন্য। ভীষণের বর্তমান ফ্রিজগুলোতে কি কি সুযোগ সুবিধা থাকছে দর্শকদের জন্য? যে ভীষণে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবো, একদম জলের দামে ফলের রস, সময় প্রয়াস ইলেকট্রিসিটি পেয়ে যাবেন। আচ্ছা, আমরা সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করি। এখন আমরা বর্তমানে এই মাসে আমরা সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো। তো আকর্ষণটা দিয়ে শুরু করবো। আমরা প্রথমে এটা একটু খাটো, এই ফ্রিজটা দিয়ে কথা বলবো। আর এই যে এটা আছে 9 সেফটি, এটা 10 সেফটি, এটা 10 পাশে, এটা পাশে বড়, এটা ইউনিক একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। আচ্ছা, আমরা একটু ফ্রিজের ভিতরটা দেখাই। ভালো জায়গা, স্পেস কিন্তু ফুল স্পেসটা আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো নরমাল। ভিতরে কি ফুড গ্রেডের প্লাস্টিক দেয়া আছে? 100% ফুড গ্রেড প্লাস্টিক, আবার কোনো ধরনের গন্ধ হবে না। আর এই যে গ্যাস কিটটা আছে, এই গ্যাস কিট, গ্যাস কিট হলো অ্যান্টি ফাঙ্গাল ব্যাকটেরিয়াল গ্যাস কিট, এখানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভিতরে ঢুকতে পারবে না। আচ্ছা, তো এই ফ্রিজটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এই ফ্রিজটার প্রাইস হলো 28,900 টাকা এমআরপি, আমরা 20% ছাড় দিয়ে রাখবো মাত্র 23,200 টাকা। 23,200 টাকা। জি, আর 1000 টাকায় ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর সাথে প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা গিফট থাকবে, আকর্ষণীয় গিফট। এই গিফট আপনার ভিডিও শেষে দেখাই দেব। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আসলে ভীষণের প্রত্যেকটা ফ্রিজের কালার কিন্তু ফ্রেন্ডস অসাধারণ, আপনারা দেখেন লুকটা কিন্তু অসাধারণ। ভলিউম হচ্ছে 150 লিটার, গ্রস ভলিউম 175 লিটার। আচ্ছা, আর এই যে আরেকটা সুবিধা হচ্ছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে হোয়াইট বোর্ডের ডিজাইন হওয়ার কারণে, রেঞ্জ হওয়ার কারণে আপনার কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, এক্সট্রা স্টেবিলাইজার আর প্রয়োজন। এখন 2-3 হাজার টাকা এখান দিয়ে আপনার সেভ হয়ে গেছে, মানে ফ্রিজ কিনে জাস্ট চালাবেন, আর কোনো খরচ নেই। তারপরে কিন্তু আমরা অনেক একটা সুন্দর কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, একদম হলো 9 সেফটির একটা ফ্রিজ। এটা কি 9 সেফটি? না, জি 9 সেফটি। এটা 45-55, মানে ডিপটা একটু ছোট, নরমালটা একটু বড়। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা যাদের দরকার তারা নিতে পারেন। এটা হলো 142 লিটার আর গ্রস ভলিউম 148 লিটার। আচ্ছা, এটাও কিন্তু ওয়াট ভোল্টেজ রেঞ্জের মধ্যে হয়ে গেছে। আর এই যে প্রত্যেকটা ফ্রিজে, বারবার আমরা কথাগুলো বলবো না, এই কথাগুলো বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। প্রত্যেকটা ফ্রিজে আপনার R600 এ গ্যাস ইউজ করা হয়েছে, এবং এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল অনেক কম আসবে, অনেক কম, মানে ধারণার বাইরে। আচ্ছা, আমি যদি বলি 100 টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসবে, আপনি এটা বিশ্বাস করবেন না। মানে আসলেও কি ভাই? আসলে আপনি যদি প্রমাণ করতে চান, আপনি একটা সাবমিটার লাগাই নেবেন শুধু ফ্রিজের জন্য। আচ্ছা আচ্ছা, তার মানে 100 টাকা বিদ্যুৎ বিল আসবে এখন ভীষণের ফ্রিজ কিনলে। জি জি, এনার্জি সেভিং, টোটালি এনার্জি সেভিং। আচ্ছা, আর ওই যে আপনার এই যে দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ এই লেখাটা করবে না, এটা আচ্ছা আচ্ছা 100% সিএফসি ফ্রি গ্রিন টেকনোলজি, ঠিক আছে। আর 100% কভার করতেছে, কেউ যদি প্রমাণ করতে পারে এটাতে 100% কভার করতেছে ইউজ করে, তাকে কোম্পানির তরফ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, তো এই আকর্ষণীয় ফ্রিজের প্রাইসটা কত দিচ্ছেন? আর অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় আমি বলে দিই এখনই। অফিশিয়াল আনঅফিশিয়াল অনেকে অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হলো, আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি, অনেকে মনে করে যে এরা মনে হয় আনঅফিশিয়াল প্রোডাক্ট বা অন্য কোনো মাল বিক্রি দিচ্ছে। অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হলো, এই যে দেখেন ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডে একটা বারকোড আছে, ফ্রিজের গায়ে একটা বারকোড আছে, এখানে দেখা যাচ্ছে অবশ্য। আচ্ছা, এদিকে দেখা যায়, ওই যে ভিতরে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বারকোড, এই বারকোড সিরিয়াল নাম্বারটা মিলাই নেবেন। এই নাম্বারটা যদি মিল থাকে, আর ওয়ারেন্টি কার্ডের সাথে ফ্রিজের বারকোডটা মিলাবেন। হ্যাঁ হ্যাঁ মিলাবেন। আর এই যে এখানে কোনো লেখা থাকতে পারবে। ও আচ্ছা আচ্ছা, একদম ব্লাইন্ড থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে। আর আমরা যখন পারচেজ করব তখন আমরা দোকানের এইগুলো লিখে দিব। আচ্ছা আচ্ছা, জি, এরকম যদি হয় এটা অরিজিনাল প্রোডাক্ট, ওটাই কিনবেন। ডিসকাউন্ট যেখান থেকে বেশি পাবেন ওখান থেকে কিনবেন। আচ্ছা, এটা হলো। আর এই যে এখানে দেখেন কিউআর কোড স্ক্যান আছে, কিউআর কোড স্ক্যান করে আপনি ভীষণ ওয়েবসাইটে চলে যাবে স্ক্যান করলে। আচ্ছা আচ্ছা, অতএব অরিজিনাল প্রোডাক্ট চেনার আপনারা অবশ্যই চিনে গেছেন। আর আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকি, আমরা হচ্ছে মানে হোলসেল প্রাইসেই, যারা 8-10টা ফ্রিজ কিনে যে ডিসকাউন্টটা পায়, আমরা দর্শকদেরকে ওই ডিসকাউন্টটা দিয়ে দিই। আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটা হলো 27,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,000 টাকা। ও, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা। আমরা যদি 9 সেফটি বলি তাহলে এটা হচ্ছে 22,000 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে যে অনেক সুন্দর একটা কালোর মধ্যে কালোর ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা, এটা হলো 200 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, এটার গস ভলিউম 206 লিটার। আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি 50-50 একটা ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজের সাথে এরকম একটা খাতা পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ওই যে বরফ পরিষ্কার করা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন, এগুলো বুঝে নেবেন কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে? এটার প্রাইস হলো 35,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 28,700 টাকা রাখি। 28,700 টাকা। তো ফ্রেন্ডস দেখেন 28,700 টাকা হলে ভীষণ ব্র্যান্ডের এই আকর্ষণীয় ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখেন বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না। দেখেন যাদের বাসায় ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল বিক্রি করে দেন। এটা হলো নরমাল। আচ্ছা, আর এটা হলো ডিপ। ও একবার ফুল দেখা যাচ্ছে, কিন্তু আমার পা সহ দেখা যাচ্ছে, পা সহ দেখা যাচ্ছে, মানে আয়নাটা ড্রেসিং টেবিলের যে আয়না না, ওইটা আয়না। আচ্ছা, এটাই, এটা আপনি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন। এটা ওকে বলা হয় মিরর ফ্রিজ, তাই না? এটা মিরর ফ্রিজ বলা হয়। আচ্ছা, এটাও 200 লিটার। এটা যে মিরর হওয়ার কারণে 1000 টাকা এমআরপি তে পাচ্ছি। এটা আপনার 36,900 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 29,500, ডেলিভারি চার্জ 1000 টাকা সারা বাংলাদেশে। এটা কত সেফটি বলেন এটা? আর কেউ যদি বলে যে আমার ডেলিভারি দিতে হবে না, আমি এসে নিয়ে যাব, তাহলে 29,500 টাকাই। আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনি নিয়ে যেতে হবে। আচ্ছা, তাহলে এটা কত সেফটি আছে? সেফটি হিসেবে 14 সেফটির মতো হয়। এটা কত লিটার? 200 লিটার। 200 লিটার, জি। আচ্ছা, তারপর কোনটা দেখব? পরবর্তীতে 217 লিটার একটা ফ্রিজ দেখাবো, অনেক সুন্দর চমৎকার একটা বিশাল বড়। 1 2 3 4টা বিশাল বড়। এটা আবার এদিকে আবার এক্সট্রা চেম্বার আছে, এখানে ছোটখাটো আইটেম রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এটা হচ্ছে নরমাল। এই কালারটা খুব চলে কিন্তু, হ্যাঁ, ব্লুর মধ্যে। অন্যান্য ম্যাক্সিমাম ফুল কিন্তু লাল চাল হয়ে থাকে, কিন্তু এগুলো ব্লু হয়। এই কালারটা কিন্তু একেবারে ইউনিক আছে। হ্যাঁ। আচ্ছা, এটার গ্রস ভলিউম হলো 225 লিটার। ও 225 লিটার। এটা দামও কম আছে, 36,700 টাকা। আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 29,400 টাকা। 29,400 টাকা হলে ফ্রেন্ডস আপনারা দেখেন এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু কালারটা কিন্তু অসাধারণ কালার, অন্যান্য ফ্রিজে একটু ডিফারেন্ট আছে এটা। আচ্ছা, পরবর্তীতে এটা একটা মিরর। আর ড্রয়ার ফ্রিজ পছন্দ করেন তারা এই ফ্রিজটা। আচ্ছা, এটা কি ড্রয়ার না? যে 4টা ড্রয়ার আছে, আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন। খুলে ইউজ করা যাবে। আর ড্রয়ার ইউজ করার সুবিধা হলো একটা ফ্লেভার, ধরেন এটা মাছ রাখছেন, এটাতে মাংস রাখছেন, একটা ফ্লেভার কিন্তু আরেকটাতে যাবে না আর কি। জি, এইজন্য ড্রয়ার ফ্রিজের দাম একটু বেশি হয়ে থাকে। এটা পুরোটা দেখেন, নরমালটা খুবই, নরমালটা হচ্ছে উপরে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা নরমালটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটাও দেখতে পারেন। এটা হলো 40,300 টাকা, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 32,300 টাকা। 32,300 টাকা। তো फ्रेंड्स আপনারা দেখেন 32,300 টাকা হলে এই সুবিশাল একটা ফ্রিজ গিফট অবশ্যই বুঝে নেবেন। সাথে তো আবার গিফট আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে দেখাবো, কিন্তু আকর্ষণীয় গিফট, কিন্তু মহিলাদের খুবই দরকারি একটা গিফট। আচ্ছা আচ্ছা, এটা 252 লিটার নিচের দিকে একটা ফ্রিজ। এটা হলো গ্লাস ডোর। আচ্ছা, এটা সেম টু সেম, এটার দাম 1000 টাকা কম। আর এটা প্রাইস হলো 39,300 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 32,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে 32,000 টাকা। জি। আচ্ছা, তারপর এইটা কত লিটার? এটা 262 লিটার। এই ফ্রিজটা খুব রানিং একটা ফ্রিজ, হ্যাঁ, কারণ এটা তো ভালো জায়গায় আছে। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা হলো নরমাল। এটা হচ্ছে নরমাল। আপনারা যারা আসতে পারেন তারা এসে দেখে শুনে নিয়ে যাবেন। বিশাল জায়গা, কিন্তু বিশাল জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? এটা হলো 39,900, আমরা এটা 32,000 টাকা। এটাও 32,000 টাকা পড়বে, আর সাথে তো আকর্ষণীয় গিফট থাকছে। পরবর্তীতে যে ফ্রিজটা দেখো, খুব চমৎকার একটা ফ্রিজ। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালার অনেকে চায়, আসলে আমরা সবসময় সব কালার দিতে পারি না কিন্তু। আচ্ছা আচ্ছা, 4টা তাক কিন্তু। আমি একটু নরমালটা দেখাই দেই দর্শকদের। এই যে এটা হচ্ছে নরমাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারটা, বেস্ট। এই কালারটা বেস্ট। এটা কিন্তু সব সময় দেখা যায় না এই কালারটা। ভাই এটার প্রাইস কত? 34,500 এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 27,600 টাকা। 27,600 টাকা। 27,600 টাকা হলে এই আকর্ষণীয় ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, সাথে কিন্তু আপনাদের জন্য একটা গিফট আছে। পরবর্তীতে যে ফ্রিজটা দেন, ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ। আচ্ছা, অনেক বিশাল জায়গা, কিন্তু বিশাল জায়গা, অনেক জায়গা, কিন্তু অনেক জায়গা। নরমালটা দেখে মানে খুব মানে মাথা নষ্ট, অনেকগুলো ডিম রাখতে, অনেক কিছু দেয়া আছে, অনেক কিছু, অনেক ডিজাইন করছে। আচ্ছা, মানে ইউনিক করছে। অন্য ফ্রিজ থেকে এটা কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক করছে। হ্যাঁ, এটা হলো 280 লিটার একটা ফ্রিজ, গ্রস ভলিউম 290 লিটার। এটা এমআরপি হলো 42,700 টাকা, মাত্র 42,700 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 34,200 টাকা। খুব চমৎকার ফ্রিজ পেয়ে যাবেন। 34,000। এগুলো কি ভাই কোনো টাচ স্ক্রিন? না, টাচ স্ক্রিন, ডিজাইনটা সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখো, যেটা সবচেয়ে বেশি চলে অনলাইনে। আচ্ছা, মানে এই ফ্রিজটা মানে হুমড়ি খেয়ে যায়, এই ফ্রিজটা আসলেই শেষ হয়ে যায়। আচ্ছা, এই ফ্রিজটা 21 দিন 12টা ফ্রিজ আসছে শেষ। আর মানে এই ডিসপ্লেটা অনেক সুন্দর, চমৎকার, মানে ভিতরে স্পেসটা অনেক বেশি আর কি, অনেক বেশি। মানে যারা বড় ফ্যামিলি, তারা কিন্তু নিতে পারে, তাদের জন্য।
আর আপনারা ড্রয়ার গুলো খেয়াল করে দেখেন, ভিতরের স্পেস গুলো দেখেন, অনেক হাইডিং স্পেস আছে। আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা প্রাইস কত আসবে ভাইয়া? এটা হলো 305 লিটার, গ্রস ভলিউম 324 লিটার। এটা হলো 46,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 37,000 টাকা। 37,000 টাকা। জি, এর পরবর্তীতে যেটা দেখাবো এটা সেম সাইজেরই, এটা হলো গ্লাস ডোর, এটা হলো মিরর। এটা খুব চমৎকার। আচ্ছা, মিরর এবং গ্লাস ডোরে কি ভাই প্রাইজের কোনো পার্থক্য হয়? জি জি, মিররে 1000 টাকা বাড়তি। ও, এটা কি 1000 টাকা বাড়ে? 1000 টাকা এমনিতে বাড়তি। আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত আসে? এটার প্রাইস হলো 45,200, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 36,200 টাকা। 36,200 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে যেটা, এটা 356 লিটার, এই বিশ্বনের সবচেয়ে বড় ফ্রিজ। সবচেয়ে বড় ফ্রিজ এটা। তো দেখেন, এটা খুললেই মানে ডিপ ফ্রিজ কিন্তু লাগবে না এই ফ্রিজটা দিলে। বিশাল বড়, এগুলো পুরো একটা বড় একটা মানে আস্ত গরু রাখা যাবে এটার ভিতরে, এত কোরবানি উপলক্ষে। আর দেখেন, আচ্ছা, চমৎকার ফ্রিজ এটা। এটার এমআরপি হলো 49,900, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা মাত্র। ও, এটার প্রাইস আছে 40,000 টাকা। এটা কিন্তু ভীষণের সবচেয়ে বড় ফ্রিজ, 40,000 টাকায় বড় সর একটা ফ্রিজ, বড় একটা ফ্রিজ। আপনার ডিপও কিন্তু ইউজ করে কিনতে পারেন। ডিপ মানে 50 এক্সট্রা একটা ডিপ কিনা লাগবে না আর কি। এখন যে ফ্রিজটা দেখাবো এটা হলো টাচ সিস্টেমের ফ্রিজ। আচ্ছা, মানে ডিজিটাল ফ্রিজ, টোটালি নন ফ্রস্ট। আর এই দিক দিয়ে আমি দেখেন, পানি খাওয়ার জন্য ফ্রিজটা খোলা লাগবে না। ও আচ্ছা, এমনি দিবেন, অনেকে শরবত রাখে ভিতরে, শরবত রাখতে পারেন, জুস রাখতে পারেন। এটা হলো পুরোটা ডিপ, আর এটা হলো পুরোটা নরমাল। এটা আমরা ইনটেক এভাবে রাখছি, এটা আপনারা খুলে সাজা নিতে পারবেন, মানে এগুলো খুলে মন মতো সাজিয়ে নেওয়া যাবে। জি জি। আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু বিশাল বড় ফ্রিজ। তো এটার প্রাইস কত? এটা হলো 566 লিটার একটা ফ্রিজ, 566 লিটার। 566 লিটার না? জি। আর গ্রস ভলিউম হলো 576 লিটার। আচ্ছা, তো এটার প্রাইসটা কত আসবে? 99,900 টাকা দাম, আমরা ডিসকাউন্ট যেরকম মাত্র 80,000 টাকা। ও, এটা কি 80,000 টাকা? এবার 80,000 টাকার জন্য এটার সাথে গিফট থাকবে। হ্যাঁ, এটা সবগুলা ফ্রিজের সাথে, একবার ছোট কিনেন বড় কিনেন, গিফট থাকবেই। আচ্ছা, আর এটা ডেলিভারি চার্জটা একটু কম বেশি হতে পারে, এটা ডেলিভারি ফোন দিয়ে আপনি জেনে নিন। ওভার ফোন করে জেনে নিন। বড় একটা ফ্রিজ ক্যারি করতে আমাদের এক্সট্রা কিছু খরচ হবে, এজন্য জেনে নিন ডেলিভারি চার্জ সম্পর্কে। লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা হবে আর কি। এছাড়াও এগুলো ছাড়া আমাদের কালেকশন আরো ফ্রিজ আছে, আমাদের গোডাউনে ভর্তি ফ্রিজ আছে, কোনো সমস্যা নেই। আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন। আপনাদের যেমন 330 লিটার একটা নতুন ফ্রিজ আছে, ডয়ার ফ্রিজ, আমরা 252 দেখাচ্ছি, 330 লিটার সবচেয়ে ডয়ার ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় 330 লিটার, ওইটা আমাদের কালেকশনে আছে। তারপর 222 লিটার আছে আমাদের কালেকশনে। এরকম আর অনেকগুলো, সবগুলো ফ্রিজ কিন্তু আমরা দেখাইতে পারি নাই। তা আপনারা যদি কোনো ফ্রিজ পছন্দ হয়ে থাকে, আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বিমো আছে, ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ দেব। আচ্ছা ভাই, কেউ ধরুন আপনার শোরুমে আসতে পারলো না, যারা ঢাকার বাইরে, তারা কি ভিডিও কলে দেখে ফ্রিজটা অর্ডার করতে পারবে? ট্রাস্ট হলে তারপর আপনি অর্ডার করুন। আচ্ছা আচ্ছা, উপহারটা দিবেন একটু, উপহারটা যদি দেখাই। যে উপহারটা দেখতে আকর্ষণীয় একটা গিফট, এটা কিন্তু খুবই দরকারি একটা গিফট। দেখেন, এই যে দেখেন, এখানে বাটিগুলো আছে, 5টা বাটি পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু দরকারি। ও, এটা কি আপনি ভীষণ ব্র্যান্ডের দিচ্ছেন? জি, ভীষণ ব্র্যান্ডের। আচ্ছা, ফুল জুড়ি। ও, মানে ফুল প্যাকেজটা দিয়ে দিচ্ছেন? ফুল প্যাকেজ দিচ্ছে। এগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে একটু, কিন্তু আপনি যদি আলাদা আলাদা ভাবে বেস্ট বাই থেকে কিনতে যান, হ্যাঁ, কোম্পানির তরফ থেকে কিনতে যান, একবারে কম করে হলে 800-1000 টাকা। মানে এই প্যাকেজটা কিনতে গেলে? হ্যাঁ, এই প্যাকেজটা কিনতে গেলে, কারণ এগুলো সব দরকারি। এটাতে বিরিয়ানি করে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস, যদি আপনারা ফ্রিজ কিনেন, এই আকর্ষণীয় সেটটা কিন্তু আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই জিনিসটা মিস করবেন না, দ্রুত চলে আসবেন। তো ভাইয়া, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসা সহজ ভাবে লোকেশনটা যদি একটু বলেন। আমাদের শোরুমের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের লোকেশন হলো ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বৌবাজার বললে আমাদের শোরুমের সামনে চলে আসতে পারবেন একদম। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে হেল্প বলবেন, আমরা অমুক জায়গায় আছি, আমরা ইনশাআল্লাহ রিসিভ করে নিব।